আমার আর সহ্যই হয় না এই ট্রাক্টর গাড়ির ঠেকনা। একদিকে নিজের পেটে ব্যথা আর অন্যদিকে পাবলিকের বলে মাথা ব্যথা। কতই আর সহ্য করবো আমরা ড্রাইভাররা এই জ্বালা যন্ত্রণা। আমার এই ভিডিওগুলা কি ট্রাক্টর কোম্পানির কাছে পৌঁছে না? যদি পৌঁছে থাকে তাহলে দয়া করে আমার কথাগুলো একটু কাজে লাগাবে। পাতি ছাড়া ট্রাক্টর যতগুলা বানায়া ভুল করছেন, দ্বিতীয়বার যেন আর এইরকম ভুল কামার না করেন। 2026 থেকে যেগুলা ট্রাক্টর আবিষ্কার করবেন সবগুলা ট্রাক্টরতে পাতি নাই বা স্প্রিং লাগানোর ব্যবস্থা করবেন।